মিনু, আজকে স্কুল ছুটির পর একটুও দেরি করিস না যেন। তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবি। প্রতিদিন তুই দেরি করিস স্কুল থেকে ফিরতে। মা, আমি প্রতিদিন স্কুল ছুটির পর স্কুলের ফুল বাগানগুলোয় পানি দিই, তাই তো আমার স্কুল থেকে আসতে একটু দেরি হয়। তুমি আমার জন্য অত চিন্তা করো না। এ কথা বলে মিনু স্কুলে চলে গেল। দেখেছিস লালু, মা সবসময় বোনকে নিয়ে একটু বেশি আদিক্ষেতা করে। হ্যাঁ, ঠিকই বলেছিস। আমাদের ফিরতে দেরি হলেও তো এত কথা বলে না। কালু, লালু, কোথায় গেলি? বাজারে যাবি না আজকে? তাড়াতাড়ি বাজারে যা, মিনু স্কুল থেকে ফিরে খাবার চাইবে। হ্যাঁ মা, এখনই যাচ্ছি। তুমি একটা বাজারের ব্যাগ দাও। এই নে ব্যাগ। তোদের দুই ভাইয়ের যেই ভুলা মন হয়েছে, তোরা তো আজকাল সবকিছুই ভুলে যাস। সবকিছু ঠিকঠাক করে নিয়ে আসবি কিন্তু। আচ্ছা মা, নিয়ে আসবো। দুই ভাই গ্রামের রাস্তা ধরে হাঁটতে লাগলো। তুই ঠিকই বলেছিলি ভাই, মা বোনকে নিয়ে সবসময় বেশি বেশি করে। বাবা মারা যাবার পর আমাদের যে সম্পদ আছে সব মনে হয় এই বোনকেই দিয়ে দেবে মা। না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। আমাদের যত দ্রুত সম্ভব কিছু একটা করতে হবে। মিনুর স্কুল ছুটি হয়ে গেল। আমার ফুল গাছগুলোতে একটু পানি দিয়ে আসি। মিনু পানি নিয়ে ফুল গাছের কাছে গেল। সেই ফুল বাগানে খুব সুন্দর একটি নীল ফুল গাছ ছিল। বাহ, এই নিয়ে ফুল গাছটা দেখতে তো ভারী সুন্দর। এই গাছটাতেও কিছুটা পানি দিয়ে দেই। মিনু সেই নীল ফুল গাছটিতে পানি দেওয়ার সাথে সাথে সেই ফুল গাছের ফুল থেকে খুবই সুন্দর একটি নীলপরি বেরিয়ে এলো। কে তুমি? এইভাবে দেখি প্রতিদিন সব গাছগুলোর যত্ন করো। আমি মিনু। ফুল গাছ আমি অনেক ভালোবাসি, তাই তো রোজ আমি ফুল গাছগুলোর যত্ন করতে আসি। কিন্তু ফুলের ভিতর পরীরা থাকে, সেটা আমার জানা ছিল না। না, ফুল গাছের মধ্যে পরী থাকে না। আমি পরী, পরী রাজ্যে থাকি। রানীপুরীর অভিশাপের জন্য পৃথিবীতে এই নীল ফুলের মধ্যে চলে এসেছি। আর কয়েকটা দিন পর আমি আমার অভিশাপ মুক্ত হব, তখন আবারও পরী রাজ্যে ফিরে যাব। ও আচ্ছা, আমার তোমার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো। আজ আমি আসি, কালকে আবার দেখা হবে। মিনু পরীর থেকে বিদায় নিয়ে বাড়ি চলে গেল। মা, মা, তুমি কোথায়? ওই তো মেনু চলে এসেছে, চল ওকে নিয়ে যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। ভাইয়া, মাকে দেখছি না তো। মা কোথায়? আমার সাথে ব্যাগটা রেখে চল, আমি বলছি মা কোথায়। মিনু ব্যাগটা রেখে তার দুই ভাইয়ের সাথে চলতে লাগলো।